আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমেই আজকে আমার সামনে যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে পেন। পেন কথাটা প্রথমেই মাথায় আসলে একটা যে ব্যাপারটা আসে সেটা হচ্ছে যে হেভি একটা রিল, অর্থাৎ ওয়েল বিল্ট এবং অত্যন্ত মজবুত, এবং যারা মনস্টার ধরতে চান অর্থাৎ সমুদ্রে এবং লেকে সব জায়গায়, বিশেষ করে যারা সল্ট ওয়াটারে মনস্টার ধরতে চান তাদের জন্য বিশেষ করে তৈরি করা হয় এই ধরনের রিল। তো পেন কোম্পানিটা সম্পর্কে আমি যদি সামান্য একটু আপনাদের বলি, যে মোটামুটি সারা বিশ্বে যতগুলা ফিশিং ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে তাদের মধ্যে বেশ কয়েকটা ওয়েবসাইটেই দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রেই 1, 2, 3-এর ভেতরেই থাকবে হলো যে এই কোম্পানিটা, যেটার নাম হচ্ছে পেন। মানে সচরাচর আপনারা বলতে পারেন যে ওয়ান অফ দ্য টপ ফিশিং গিয়ার কোম্পানি ইন দ্য ওয়ার্ল্ড, সেটা হচ্ছে যে পেন। তো এই পেনের উচ্চারণটা কিন্তু পেন, PENN। আচ্ছা, অর্থাৎ এই পেনটা অর্থাৎ হচ্ছে যে কলম না, কিন্তু এই কোম্পানিটার নামই হলো পেন। এটা 1932 সালে আমেরিকায় একটা তৈরি কোম্পানি। তো এই কোম্পানিটা হচ্ছে যে যাত্রা শুরু করে 1932 সালে, এবং এখনও পর্যন্ত কিন্তু তারা বাজারে বেশ উন্নত মানের, বিশেষ করে সি ফিশিংয়ের জন্য রিল, রড এবং অন্যান্য যে ইকুইপমেন্ট আছে সেগুলো কিন্তু তারা সাপ্লাই দিয়ে আসছে। তো সেইটারই একটা রিল আমার হাতে এসেছে। সেই রিলটা সম্পর্কে আমি আপনাদের সাথে আজকে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তো পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ারের জন্য অনুরোধ থাকলো। এবং আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখেছেন। তো অবশ্যই আপনাদেরকে, যারা ভিডিও দেখছেন তারা কিন্তু নতুন ভিডিও যদি পেতে চান অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন, এবং ইনস্টাগ্রামে ফলো করতে পারেন আপনারা। তো পুরো ভিডিও জুড়ে বড় মনের মতো আমি মাসুদ আছি আপনাদের সাথে, এবং আপনারা দেখছেন ফিশিং উইথ মাসুদ। তো চলুন তাহলে শুরু করা যাক। তো পেনের যে রিলটা আছে আমার হাতে সেটা হচ্ছে যে পেনের ব্যাটেল 2। তো ব্যাটেল অর্থাৎ হচ্ছে যে একটু যুদ্ধ টাইপের। তো এটা হচ্ছে মাছের সাথে যুদ্ধ, অন্য কিছুর সাথে না। তো ওভারঅল আমি একটু আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিই। এটার ফিনিশিং দেখি তো বুঝতে পারছেন যে এটা কেমন ধরনের রিল। এটা আসলে অসাধারণ, এবং এটা হচ্ছে যে মনস্টার ধরার জন্য আর কি এই রিলগুলো ব্যবহার করা হয়। বিশেষ করে সল্ট ওয়াটারে যারা মাছ ধরতে যান, অর্থাৎ সমুদ্রে যারা মাছ ধরতে পছন্দ করেন, তাদের কাছে এটা কিন্তু একদম প্রথম পছন্দে কিন্তু এইটা আসবে, পেন। তো পেন কোম্পানিটা সম্পর্কে আরও কিছু জানতে চাইলে অবশ্যই আপনারা ফেসবুকে ইউটিউবে সার্চ দিলে কিন্তু দেখতে পাবেন। তো আমি একটু শর্টকাটে এর বক্সটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে তাদের পেনের প্রথমে লোগো দেওয়া আছে, এখানে ব্যাটেল 2, এবং এটার যে সিরিজটা আছে এটা হচ্ছে 4000 সিরিজের আমার রিলটা আছে, এবং এখানে তাদের কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করছি। এখানে বিভিন্ন দেশে কিভাবে তারা আর কি বিভিন্ন দেশের লোকজন যাতে পড়তে পারে সেইভাবে দেয়া আছে বেশ কয়েকটা ইনস্ট্রাকশন। এবং বক্সের ভেতরে খুব বেশি কিছু থাকছে না। বক্সের ভেতরে আপনার একটা ম্যানুয়াল বুক থাকছে, তারপরে একটা ওয়াশা থাকছে, এবং এর সাথে কিছু আর কি ইনস্ট্রাকশন দেওয়া আছে, এবং আরেকটা কাগজপাতি, যাদের সময় হবে তারা পড়ে নিতে পারেন। এই ছিল বক্স কন্টেন্টে। এখন আমি মূল রিলটায় চলে আসি এবং এটার বিস্তারিত নিয়ে আলোচনা করি। তো প্রথমে আমি এটার ওভারলুকটা আপনাদেরকে দেখিয়েই দিলাম, যে অসাধারণ একটা ওভারলুক, এবং এটার কালারটা কিন্তু একদমই ব্ল্যাক, ম্যাট ফিনিশের যে ব্ল্যাকটা বলে না সেইটা। এটা একদমই ফিনিশিংটা দারুণ, অনবদ্য, এবং ফিঙ্গারপ্রিন্ট লাগার কিন্তু কোনো চান্স নাই। আচ্ছা, এটার এবং স্পুলটা হচ্ছে যে সোনালি কালারের। তো এই পুরো রিলটার ওজনটা হচ্ছে 362 গ্রাম। 4000 সিরিজ হওয়া সত্ত্বেও 362 গ্রাম, অর্থাৎ এটা একটা হেভি ডিউটি রিল। এবং এটার কিন্তু পুরাটাই কিন্তু দেখেন যে মেটাল বডিটা পুরাটাই মেটাল বডি, এবং এর স্পুলটা কিন্তু এই যে ফুল মেটাল বডি, এবং এর স্পুলটা যেটা আছে সেটা কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়াম। আচ্ছা, এবং এইটার গিয়ার রেশিও হচ্ছে 6.2:1, অর্থাৎ অন্যান্য রিলে 5.2:2 পর্যন্ত থাকে, কিন্তু এটা কিন্তু 6.2:1। এবং এটা আপনার যখন একবার রোটেট করাবেন তখন কিন্তু 37 ইঞ্চি সুতা এই স্পুলটার ভেতরে জড়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু একদমই সুপার ফাস্ট এবং সুপার হেভি একটা রিল, এবং এটার ম্যাটেরিয়ালস তো আমি বলেই দিলাম। তো এটার একটু লাইন ক্যাপাসিটি এবং অন্যান্য বিষয় নিয়ে আমি আলোচনা করি। এটা হচ্ছে যে 5+1 6 স্টেনলেস স্টিলের বল বেয়ারিং।
আচ্ছা, এবং এইটাতে যেটা দেয়া আছে এটার গিয়ার রেশিও তো বললামই, এবং এটাতে আপনাদের সুতা যতটুকু ধরবে সেটা হচ্ছে যে 0.2 mm এর ক্ষেত্রে 245 মিটার, এবং আমি যদি ব্রেডেড লাইন ইউজ করি তাহলে 15 LBর ব্রেডেড লাইন আমরা ইউজ করলে 360 ইয়ার্ড, মানে 360 গজ, অনেক প্রচুর। আপনারা যারা সি ফিশিং করতে যাবেন আশা করি যে এটুকুতে আপনাদের যথেষ্ট হয়ে যাবে আশা করি। এখন আমি আপনাদেরকে একটু স্মুথনেসটা একটু দেখিয়ে দিই। এটা একদমই অনবদ্য একটা জিনিস, আপনারা দেখে তো বুঝতে পারছেন, এবং এটা যখন আপনারা ঘোরাবেন তখন একটা বিষয় আপনারা বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। যারা হাতে নিয়ে ঘোরাবেন দেখবেন যে একটা হেভি একটা ভাব আসতেছে, মানে হেভি একটা ফিল আসতেছে। আপনি যখন বড় মাছ ধরবেন, বড় মাছ ধরলে কিন্তু এটাতে আপনার মানে কোনো ট্রাভেলই করতে পারবে না। মূল কথা, আপনি যখন সি ফিশিংয়ে যাবেন বা মনস্টার ধরে ফেলছেন, বাঘায়েরই ধরেন বা অন্যান্য যেটাই ধরেন, কোনো প্রকারের কিন্তু ট্রাবল আপনারা ফিল করবেন না। আচ্ছা, তো এই টাইপের হচ্ছে রিল হলো এই ব্যাটেল 2, এবং এইটার দেখেন যে এই টি শেপের একটা হ্যান্ডেল দেয়া আছে, এটাও কিন্তু দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর। এবং এইটার যে একটা ড্র্যাগ সাউন্ড, লাইন রিলিজের সাউন্ডটাও কিন্তু সুন্দর, মানে অনবদ্য, এক কথায় অসাধারণ। তো এই রিলটা আসলে হাতে নিলে অন্যরকম একটা ফিল আসে সত্যি কথা বলতে। এবং এইটার এই যে হ্যান্ডেলটা আছে সেটা কিন্তু স্ক্রু হ্যান্ডেল, অর্থাৎ এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির রিল, তো সেই ক্ষেত্রে এটার সার্ভিসটাও হবে প্রিমিয়াম কোয়ালিটির, এবং এটার বিল্ড কোয়ালিটি হবে প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলা স্বাভাবিকভাবে আপনার অন্যান্য ভালো রিলগুলোতে থাকে সেই ধরনের, অর্থাৎ একদম হাই কোয়ালিটির যে রিলগুলো থাকে সেগুলোতে এই টাইপের স্ক্রু হ্যান্ডেল দেওয়া থাকে। তো স্ক্রু হ্যান্ডেল যেটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা যারা পাওয়ার ফিশিং করেন অর্থাৎ সি ফিশিং করেন তারা কিন্তু এই ধরনের স্ক্রু হ্যান্ডেলগুলো খুঁজেন, এবং স্ক্রু হ্যান্ডেল লাগানোর সিস্টেমটা খুবই ইজি। এই যে এভাবে দিয়ে জাস্ট খালি এভাবে ঘোরাতে থাকলেই লেগে যাবে। আচ্ছা, খুবই ইজি একটা ব্যাপার, এই যে এভাবে দিলে লেগে যাবে, বাস হয়ে গেল। এটার কিন্তু অ্যান্টি রিভার্সের যে সুইচটা সেটা কিন্তু নাই। এটা আধুনিক যে রিলগুলো থাকে অনেকগুলো রিলেই দাইওয়াতেও এগুলো থাকে, তো সেগুলোতে কিন্তু আপনারা পাবেন না। তো রিলটা আপনারা কিভাবে আমার কাছ থেকে সংগ্রহ করবেন সেটা আমি আপনাদেরকে একটু শর্টকাটে বলে দিই। যারা দেখেন ভিডিও দেখছেন ফিশিং উইথ মাসুদ, আপনারা কিন্তু সেইখানে চাপ দিলেই ভেতরে চলে যাবেন, আমাকে ফোন করার অপশন এবং আমাকে মেসেজ করার অপশন পেয়ে যাবেন ফেসবুক পেজে। এবং যারা ইউটিউবে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেখেন, ডেসক্রিপশনে আমি সব লিঙ্ক দিয়ে দিয়েছি অলরেডি। তো সেখান থেকেও কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, এবং আমার কাছ থেকে এই সুন্দর রিলটা কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারবেন এবং নিতে পারবেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ারের অনুরোধ থাকলো, এবং আপনাদের সাথে কিন্তু নতুন আরও ভিডিওতে ইনশাল্লাহ আমার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।